আজকে শুধু গেমিং না ভাই, সাথে চার্জিং ব্যাকআপ দিয়ে স্টার্ট হবে। 7550 পোকো F7 রয়েছে, এডিশন ভার্সনটা রয়েছে তোমার 12 GB 256 GB। রেটটা ভাই শুধুমাত্র 27,800 থাকবে। Q13 16,512 ভাই, এখনো 7-8 মাস ওয়ারেন্টি, যেটা ব্র্যান্ড ওয়ারেন্টি রয়েছে। বাকি মোবাইলের কন্ডিশন দেখো, টোটালি আনটাচ অ্যান্ড ডটলেস কন্ডিশন থাকবে ভাই। 16,512 নতুনের প্রাইস সামথিং 65,000 রেট রয়েছে। আমাদের এখানে শুধুমাত্র 49,800 টাকা পেয়ে যাবে। V44 8 GB 256 GB রয়েছে, শুধুমাত্র 26,800 টাকা পেয়ে যাবে। 13 রয়েছে 92 ব্যাটারি হেলথের সাথে। কন্ডিশন দেখো ভাই, টোটালি মনে হবে একদম পুরো আনটাচ অ্যাক্টিভেটেড টাইপের কন্ডিশন রয়েছে, শুধুমাত্র 32,892 ব্যাটারি হেলথের সাথে। এটা ওপেন অ্যানিকি অ্যাক্টিভেটেড রয়েছে ভাই, ওটা পেয়ে যাবে শুধুমাত্র 37,800 টাকাতে। টোটালি একদম কন্ডিশন দেখো, টোটালি আনটাচ কন্ডিশন রয়েছে। লাগলে ভাই কন্ট্যাক্ট করো কমপ্লিট অন ইয়ার ওয়ারেন্টির সাথে। সাথে ভাই বাজাজ ফাইন্যান্স অ্যাভেলেবল রয়েছে। দেরি না ভাই, কন্ট্যাক্ট করো আমাদের শামসি শপ এই কাইন্ডের প্রাইসে।